হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই ইংলিশ স্টাডি চ্যানেল। আমি মধু আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তবে আজ আমি তোমাদের সামনে আসিনি, ক্যামেরার পেছন থেকেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে চলে এসেছি। এর আগেও আমি এরকম ভাবে ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি এবং তোমরা সাপোর্টও করেছো। আশা করি আজকেও তোমরা সাপোর্ট করবে। সো ফার্স্টে বলে দিই ভিডিওটা আমি আজ কী নিয়ে এনেছি। তো আমার এক ভিউয়ার বন্ধু আমাকে কমেন্ট করে জানিয়েছিল আর্থকোয়েকের ওপর একটা রিপোর্ট রাইটিং করতে। তো তারই রিকোয়েস্ট অনুযায়ী আজকে আমি তোমাদের সাথে সেই টপিক নিয়ে ভিডিও শেয়ার করতে চলে এসেছি। সো আজকে আমাদের টপিক হলো রিপোর্ট রাইটিং অন ওর্স্ট আর্থকোয়েক ইন গুজরাট। অ্যাকচুয়ালি দেখো, রিপোর্ট রাইটিং করতে গেলে তো আমাদের যে কোনো একটা হিন্টস দেখে করতে হয়। তো সিমিলারলি আমি একটা বই থেকে হিন্টসটা নিয়েছি এবং সেটা গুজরাটের আর্থকোয়েক সম্পর্কে ছিল। তো বাকি কথা চলো ভিডিও স্টার্ট করতে করতে বলি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তোমরা যেমন জানো যে রিপোর্ট রাইটিং করতে গেলে একটা টাইটেল দিতে হয়। সো আমি এখানে টাইটেল কি দিচ্ছি, যেটা আমি তোমাদেরকে বললাম সেটাই আমি এখানে কিন্তু টাইটেল রাখছি। তার আগে একটা কথা বলি, আজকে আমার কাছে ব্ল্যাক ইঙ্ক অ্যাভেলেবেল নয়, তার জন্য আমি রেড ইঙ্ক ইউজ করছি। বাট তোমরা স্টুডেন্টরা কিন্তু পরীক্ষার খাতাতে কখনোই রেড ইঙ্ক ইউজ করবে না। তো যাই হোক, দেখো লিখছি আমি কি না, ওর্স্ট আর্থকোয়েক ইন গুজরাট। যেরকম আমি বললাম যে আজকে আমার টপিকটা, সেটাই কিন্তু আমি এখানে টাইটেল দিচ্ছি। সো কি বললাম না, ওর্স্ট আর্থকোয়েক ইন গুজরাট। এটা লেখার পর দেখো আমি কি করছি না, আমি আন্ডারলাইন করছি, যেমনটা করতে হয়। তারপর তোমরা জানো যে কোনো রিপোর্ট রাইটিং করতে গেলে চলে আসতে হয় বাঁ দিকে। সো সেরকমভাবে আমি চলে এসেছি বাঁ দিকে এবং বাঁ দিকের জায়গাটার নাম লিখবো। গুজরাট আমি লিখছি, তো সেভাবে আমি কিন্তু জায়গাটার নাম দিচ্ছি দেখো আমেদাবাদ। সো আমার মেন প্লেসটা দেখো আমি দিচ্ছি আমেদাবাদ। আমেদাবাদ লেখার পর তোমরা জানো যে কি করতে হয় না, ডেট দিতে হয় এবং ইয়ারটা দিলেও ভালো হয়। তো এই ধরনের রিপোর্ট রাইটিংয়ের ক্ষেত্রে যেটা সাধারণত আমরা করে থাকি সেটা হচ্ছে হিন্টসে যে ডেটটা দেওয়া আছে সেই ডেটই দিতে হয়। অর্থাৎ তুমি হয়তো লিখছো অন্য দিন, বাট হিন্টসে দেওয়া আছে অন্য দিন, তো তোমাদেরকে হিন্টসের ডেট অনুযায়ী লিখতে হবে। বাট আমি এখানে জাস্ট আজকের ডেটটাই লিখছি। সো আজকে হচ্ছে জুলাই 31, তো আমি কিন্তু সেটাই লিখছি এবং 2023 আমি কিন্তু সেটাই দিচ্ছি। বাট আমি বারবার বলছি হিন্টসে তোমাদের যে ডেটটা দেওয়া থাকবে তোমরা কিন্তু সেটাই লিখবে। চলো তো এবার স্টার্ট করি। তো দেখো ফার্স্টে কি লিখছি আমি না, অ্যাট লিস্ট। আশা করি তোমরা ভালো করে দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে পুরোটা বুঝিয়ে দেবো এবং লাস্টে পুরোটা আরেকবার দেখিয়েও দেবো। সো চাপ নিও না। তো কি বলছি দেখো, অ্যাট লিস্ট 16,000 পিপল, 16,000 পিপল ওয়্যার কিল্ড। দেখো আমি এখানে সেকেন্ড লাইনটা এভাবেই শুরু করলাম, কারণ এই সাইড থেকে করলে কি হবে, একটু গ্যাপিং রেখে করাটাই ভালো, তাতে দেখতেও কিন্তু অনেকটা ভালো লাগে। তাহলে কি বলছি, অ্যাট লিস্ট 16,000 পিপল ওয়্যার কিল্ড ইন গুজরাট। তাহলে কি না, প্রায় 16,000 মানুষ মারা গেছে গুজরাটে। কিসের জন্য না, বাই ইন্ডিয়াজ, কিসের দ্বারা না, ভারতের ওর্স্ট আর্থকোয়েক। তোমরা জানো যে ব্যাডের সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে ওর্স্ট, মানে মারাত্মক রকমের খারাপ একটা ভূমিকম্পের দ্বারা। কবে না, ইয়েস্টারডে মর্নিং। আমি কিন্তু বারবার বলছি আমি এটা জাস্ট ডেটটাকে কাল্পনিকভাবে জাস্ট তোমাদের এক্সাম্পল দেওয়ার জন্য ইউজ করেছি, কিন্তু তোমরা হিন্টসে যে ডেট থাকবে সেটাই কিন্তু লিখবে। তাহলে কি হয়েছে না, গতকাল সকালে 16,000 মানুষ মারা গেছে গুজরাটে ভূমিকম্পের দ্বারা এবং সেটা ভারতের সব থেকে মানে খুবই খারাপ ধরনের একটা ভূমিকম্প। অ্যাবাউট 6,000 ডেথ, 16,000 জন মানুষ মারা গেছে, তার মধ্যে 6,000 জনের মৃত্যু ওয়্যার রিপোর্টেড, অর্থাৎ 6,000 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। কোথা থেকে না, ফ্রম ভুজ ডিস্ট্রিক্ট। গুজরাটেরই একটা জেলা আছে ভুজ জেলা, সেখান থেকে কিন্তু 6,000 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে ভুজ ডিস্ট্রিক্ট অ্যালন। অর্থাৎ বলতে চাইছে যে 16,000 জনের মধ্যে 6,000 জনের শুধুমাত্র মানে একা ভুজ ডিস্ট্রিক্ট থেকেই, অর্থাৎ ভুজ জেলা থেকেই কিন্তু 6,000 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। নিয়ারলি 30,000 পিপল, প্রায় 30,000 মানুষ। দেখো একদম প্রপারলি তো কাউন্ট করা যায় না, তাই এটা বলা হয়েছে প্রায় 30,000 মানুষ কি হয়েছে
না হ্যাভ বিন অ্যাডমিটেড, ভর্তি হয়েছে, হ্যাভ বিন অ্যাডমিটেড টু হসপিটালস, হসপিটালে ভর্তি হয়েছে কতজন মানুষ, না প্রায় 30,000 জন মানুষ, উইথ সিভিয়ার ইনজুরি, প্রচণ্ড রকমের আহত অবস্থায়, মানে মারাত্মকভাবে আহত অবস্থায় কিন্তু তাদেরকে হসপিটালে ভর্তি করা হয়েছে। মেনি পিপল, অনেক মানুষ, কি না মেনি পিপল আর স্টিল। এবার তোমরা বলবে যে রিপোর্ট রাইটিংয়ে তো আমরা পাস্ট টেন্স ইউজ করি, তাহলে এখানে আর কেন ইউজ হলো? দেখো স্টিল কথাটা আমি ইউজ করেছি, অর্থাৎ এখনো, অর্থাৎ প্রেজেন্ট, তার জন্যই বলেছি মেনি পিপল আর স্টিল, এখনো পর্যন্ত বহু মানুষ কি হয়েছে, ট্র্যাপড, ফেঁসে আছে, কোথায়, না আন্ডার দ্য ডেব্রিজ, ধ্বংসস্তূপে। যতজন মানুষকে উদ্ধার করা হয়েছে মৃত এবং জীবিত অবস্থায় তাদের কথা আমরা বললাম, কিন্তু এখনো প্রচুর মানুষ ধ্বংসস্তূপে কি হয়ে আছে, ফেঁসে আছে। এবং সেগুলো কোথায় কোথায়, দেখো আমি এখানে কটা জেলার নাম দিয়েছি, যেমন ভুজ, তারপরে হচ্ছে আমেদাবাদ, দেখো সবগুলো কিন্তু গুজরাটেরই কথা বলা হচ্ছে, রাজকোট, সুরাট, জামনগর এরিয়া, অর্থাৎ এই অঞ্চলগুলোতে কিন্তু এখনো পর্যন্ত অনেক মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকে আছে। তাহলে সেই কথাটাই কিন্তু বলা হচ্ছে। আরও ভালো করে কি বলা হচ্ছে, না দ্য ওয়ার্স্ট অ্যাফেক্টেড এরিয়া, সব থেকে বাজেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যে জায়গাটা, সেটা কোথায়, না সেটা হচ্ছে ভুজ। লক্ষ্য করো এখানে আমি ইজ দিলাম, কারণ এটাও প্রেজেন্টের ব্যাপার, যে হ্যাঁ সব থেকে ক্ষতিগ্রস্ত যে জায়গাটা হয়েছে সেটা হচ্ছে ভুজ। নো হাউস, কোনো বাড়ি, ইজ লেফট, বেঁচে নেই, কীরকম হবে, না ইনট্যাক্ট, অক্ষত অবস্থায়, কোথায়, না ইন দিস এরিয়া, অর্থাৎ এই যে ভুজটা বাজেভাবে আক্রান্ত হয়েছে, তো ভুজে কোনো বাড়ি এখনো পর্যন্ত অক্ষত অবস্থায় নেই, অর্থাৎ সব কিছু ভেঙে চুরে গেছে। এবার কি কি এফেক্ট আরও হয়েছে, না ফোন কানেকশনস, যেহেতু ভূমিকম্প হয়েছে তার জন্য ফোনের যে যোগাযোগ সেটা, অ্যান্ড এবং কি পাওয়ার সাপ্লাই, এবং বিদ্যুতের যে সরবরাহ সেটা কি হয়েছে, না সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। ওয়্যার স্ন্যাপড ইন মোস্ট অফ দ্য এরিয়াজ, বেশিরভাগ অঞ্চলগুলোতে কিন্তু এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, ইন মোস্ট অফ দ্য এরিয়াজ, অর্থাৎ ভূমিকম্পের সাথে সাথে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো কিন্তু আমাদেরকে রিপোর্টে খুব ভালোভাবে তুলে ধরতে হবে। আর কি হয়েছে, রেল অ্যান্ড রোডস, রেল লাইনের যে বন্দোবস্ত, এবং মানে আমরা ট্রান্সপোর্টেশন সিস্টেমটা বলতে চাইছি, অর্থাৎ যানবাহন ব্যবস্থার কথাটা বলতে চাইছি। রেল অ্যান্ড রোডস ওয়্যার ড্যামেজড, রেল এবং রোডের যে সমস্ত, অর্থাৎ পুরো ট্রান্সপোর্টেশন সিস্টেমটাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এরপর আমরা কি কি হয়েছে বললাম, এবং সেগুলোকে ঠিক করার জন্য কি কি ব্যাপার স্যাপার সেগুলো আমরা কিন্তু এবার উল্লেখ করব। তাহলে কি বলছি দেখো, রেস্কিউ অ্যান্ড রিলিফ, উদ্ধার কার্য এবং তার সঙ্গে সঙ্গে কি কি ব্যবস্থা সেগুলো কি করা হয়েছে, রেস্কিউ অ্যান্ড রিলিফ অপারেশনস ওয়্যার বিং আন্ডারটেকেন, সেটার কিন্তু ব্যবস্থা করা হচ্ছে, অর্থাৎ সেটার ব্যবস্থার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে, অর্থাৎ উদ্ধার কার্য রীতিমতো চালু হয়েছে। দ্য রেলওয়ে লিঙ্ক ইজ স্টিল নট অপারেশনাল, অর্থাৎ রেল লাইনের যে যোগাযোগ ব্যবস্থা সেটা কিন্তু এখনো পর্যন্ত কোনো কাজ এখনো করা হয়নি। সো কি বলছি, দ্য রেল লিঙ্ক ইজ স্টিল নট অপারেশনাল, অর্থাৎ সঠিক বন্দোবস্ত এখনো রেলের তরফে কিছু করা হয়নি, অর্থাৎ রেল লাইন এখনো যেভাবে ক্ষতিগ্রস্ত ছিল সেভাবেই আছে। অ্যাবাউট 2000 আর্মি জওয়ানস, 2000 জন আর্মি জওয়ান, তাদের কি করা হয়েছে বা তারা কি করেছে, না হ্যাভ রিচড, তারা পৌঁছেছে। দেখো এখানে আমরা কি টেন্স ইউজ করছি, এখানে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স ইউজ করেছি, অর্থাৎ কাজটা হয়ে গেছে, তার ফলটা এখনো বর্তমান। হ্যাভ রিচড ভুজ, কোথায় পৌঁছেছে, না ভুজে পৌঁছেছে, ফর রিলিফ অপারেশনস, কেন না এই উদ্ধার কার্যের জন্য, কারণ আমরা আগেই বলেছি সব থেকে ক্ষতিগ্রস্ত যে অঞ্চলটা সেটা হচ্ছে ভুজ। আর কি করা হচ্ছে,
আর্থকোয়েকের সাথে সাথে মানুষগুলোকে তো অ্যাডমিট তো করাই হয়েছে, তার সাথে সাথে আর কি করা হচ্ছে না, ফুড প্যাকেটস, ওয়াটার, খাবারের থলি, জল, টেন্টস, তাঁবু, এগুলো কি করা হয়েছে না, হ্যাভ অলরেডি অ্যারাইভড, এগুলোও চলে এসেছে, যাতে করে মানুষদেরকে একটু সাহায্য করা যায়। কারণ তোমাদের আগেই বলা হয়েছে যে ভুজ যে জায়গাটা, সেখানে একটা বাড়িও কিন্তু অক্ষত নেই, সব ভেঙে চুরে গেছে। তো সেই জন্য কি বলা হচ্ছে, সমস্ত রকম ব্যবস্থাই কিন্তু করা হচ্ছে। আর কি বলছি দেখো, ভেরিয়াস ভলান্টারি অর্গানাইজেশনস, অর্থাৎ বিভিন্ন রকমের স্বেচ্ছাসেবী সংস্থা, আমরা জানি এ সময় অনেক এনজিও অনেক আমাদের হেল্প করে, তো সেটাই বলছি কি করছে না, স্ট্রেচড দেয়ার হ্যান্ডস, তাদের হাত বাড়িয়ে দিয়েছে, স্ট্রেচ দেয়ার হেল্পিং হ্যান্ডস, তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তাহলে কি বলছি না, বিভিন্ন রকম স্বেচ্ছাসেবী সংস্থা তাদের হাত বাড়িয়ে দিয়েছে ইন রিলিফ ওয়ার্ক, এই সমস্ত উদ্ধার কার্যে তারা কিন্তু তাদের হাত বাড়িয়ে দিয়েছে। আর কি বলছি, এটা লাস্ট লাইন, এরপর জাস্ট কমপ্লিট হয়ে যাবে। সেটা হচ্ছে দেখো, কিছু মেডিকেল টিমও কিন্তু এসছে। সেটা কোথা থেকে না, মেডিকেল টিমস ফ্রম দিল্লি অ্যান্ড মুম্বাই, দিল্লি এবং মুম্বাই থেকে কিছু কিছু মেডিকেল টিমও কিন্তু এসে পৌঁছেছে। হ্যাভ স্টার্টেড রিচিং, তারাও কিন্তু পৌঁছতে শুরু করেছে। বুঝতেই পারছো, যাদের অল্প স্বল্প চোট লেগেছে তাদের ফার্স্ট এডের ব্যবস্থা করা বা তাদেরকে স্ট্রেচারে করে হসপিটালে পৌঁছে দেওয়া, এই সমস্ত ব্যবস্থার জন্য। সো আমার ভিডিওটা এখানে কমপ্লিট এই টপিকের ওপর। তো আমি প্রথম থেকে তোমাদেরকে আরও একবার খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা চট করে যাদের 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 স্ক্রিনশট নেবার আছে নিয়ে নাও এবং খুব ভালো করে দেখে নাও। আশা করি আমি তোমাদের বোঝাতে পেরেছি এবং তোমাদেরও কোথাও কোনো কনফিউশনস নেই। তবুও যদি কোথাও কোনো কনফিউশনস, কোনো ডাউটস থেকে থাকে, অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করো এবং আমার চ্যানেলকে এভাবে সাপোর্ট করতে থাকো। তোমাদের আরও সবাইকে বলছি, যদি তোমাদের মাথাতেও এরকম কোনো টপিক থেকে থাকে যেটা দিয়ে দিলে তোমাদের হেল্প হবে, অবশ্যই কমেন্ট করে জানিও এবং এরকম করে ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানিও। সো নেক্সট ভিডিওতে আবার খুব শীঘ্রই দেখা হচ্ছে কোনো না কোনো নতুন টপিক নিয়ে। টিল দেন স্টে সেফ অ্যান্ড হেলদি। থ্যাংক ইউ, বাই বাই।